ভাইজান এই যে মিরকা মাছটা মাছটা দেখেন 1 কেজি প্লাস হবে মাছটা, এই যে 1 কেজি প্লাস হবে। মাছ আছে এটার ভিতরে, বড় বড় মাছ আছে, মাছ খায় না। একটা টান পাইছিলাম, বসে হয়ে গেলিস, আর এই একটা রাখছি, বসে ছোট তো। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা চলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়। এই যে আমাদের রুবেল ভাই মাছটা খেলিয়ে খেলিয়ে উঠাচ্ছে। এই যে এই যে খালি পুরি আর পুরি ভাই, অপরন্ত পুরি। এই সময় যে এই জায়গায় এত পুটি ভাবতে পারি না। একা খুব খোঁজ খবর নিতে নিতে আইসা এই জায়গা পাইলাম ভাই। আইসেন, আইসা কয়টা দেশি পুরি মাছ ধরে নিয়া ভাইজা, হ্যাঁ ভাইজা, বাস গরম গরম ভাত দেয়া খাইবেন। ওফ কি সেই রকম লাগবো আজকে আমরা খাবো। এই রাজীবের হিট, এই একটি লাইভ হিট দেখালাম আপনাদের ভাই। এটা সেই রকম একটা পুরি। রাজীব তুমি এটা কি ধরতাছো? আমি তো এত বড় পুরি মাছ ধরতে পারতাছি না। অল্প সময়ের মধ্যে মচমচে, অল্প তেলে মচমচে ভাজা। আমাদের রাজীব অল্প তো এখানে নলা মাছ আছে, রুই মাছ আছে, সব ধরনের মাছই খায়। আচ্ছা, তো পুঁটি মাছও আছে, পুঁটি মাছটা একটু বেশি জ্বালায়। তো আমরা পুঁটি মাছে বেশি জ্বালাই, এই জন্য পুঁটি মাছই ধরতে বসছি। ঠিক আছে, অল্প সময়ের মধ্যে আমরা চলে যাব। আর এখানে আমরা বসছি, এই যে দেখতে পাচ্ছেন সোলাইমান। এই সোলেমানদের বাসা এই যে এইদিকে, এই সোলেমানদের বাসা এই পাশে। আমরা সোলেমানদের বাসার এই পাশে বসছি। যদি কেউ আসেন তাহলে সোলেমানের সাথে যোগাযোগ করবেন, ও আপনাদের সঠিক জায়গায় বসার জন্য এই ব্যবস্থা করে দিব। ঠিক আছে সোলেমান, আসলে লোকজন আসলে তুমি বসায় দিবা যে এই জায়গাটা বসেন, পুঁটি মাছ ধরেন না। বহুত জোড়া জোড়া জোড়া, এই যে রাজীব জোড়া পুঁটি মাছ ধরে ফেলাইছে। আমি সিঙ্গেল ধরতে পারি না, রাজীব জোড়া ধরে ফেলাইছে। রাজীব তুমি খুশি? অনেক খুশি। আচ্ছা যাক, তুমি খুশি হইলেই খুশি, কারণ তুমি এত দূরে আইছো, আমার সাথে চিল্লাচিল্লি করছো যে জায়গা ভালো লাগে না। এখন তুমি যখন মাছ পাইতাছো তাহলে তো তোমার ভালো লাগবেই। আচ্ছা ঠিক আছে, ধরো।
মিয়া খুব হয় মিয়া প্লে দিছেন এই আমাদের রাজীব এই যে ছুটে গেছে ভাই এটা কই বাজায় উঠাইলো কান্দে বেজে উঠছে আর রাজীব কোন জায়গায় বাজায় এই তো রাজীব কান্দে বেজে উঠছে ভাই তাও আবার মাছের মুখেতে আবার পিঠও বাজছে এই যে আমাদের রুবেল ভাই এই যে না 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 ওইখানেই এই যে আমার আঙ্কেল এখানে একটা মাছ পাইছে এই যে দেখেন দেখাইতেছে আপনাদেরকে আঙ্কেল একটু ভালো করে দেখান আঙ্কেল মাছটা একটু দেখান আমি বাই করবো ওই যে আঙ্কেলের একটা টান হয়েছে এখানে নেট থেকে বের করে দেখাচ্ছে আপনাদেরকে মাছটা এই যে মাছটা দেখছেন দেখা যায় আঙ্কেল একটাই হয়েছে আঙ্কেলের একটাই হিট হয়েছে তো কিছুক্ষণ আগে এখানে ওয়াশ দেখলাম আমরা কিছুক্ষণ আগে আসার পরপরই তো আঙ্কেল এই যে দুইটা ছিপ নিয়ে বসছে দুইটা না তিনটা ছিপ নিয়ে বসছে একটা দাঁড়ান এই যে ভাই বলতে বলতে এই যে একটা পুঁটি মাছ ধরলো তো ভাইজানের সাথে কথা বলতেছিলাম ভাইজান পুঁটি মাছ ধরতেছে কিছুক্ষণ আগে জোড়া জোড়া খাইছে হ্যাঁ ভাই হয়েছে ভাইজান আপনার জন্য অপেক্ষা করতেছে মাছটা ধরে এই যে মোটামুটি ভাইজান ভালোই মাছ মারছে এই যে ভাইজান মাছগুলো দেখাচ্ছে এই যে মাছগুলো সাইজের পুঁটি আছে এই যে এই তো এই যে ভাই আরেকটা হ্যাঁ ভাই হয়েছে তো ভাইজান এখানে আমাদেরকে মাছ দেখানোর সাথে সাথে ভাইজানের একটা হিট হয়ে গেছে এ হলো ভাইয়ের পরিস্থিতি তো মোটামুটি এখানে আসলে আপনারা সব ধরনের মাছই পাবেন এই যে আঙ্কেলে দেখালাম আঙ্কেলে একটা বড় মাছ মারছে তো ওই ভাইও একটা মাছ মারছে আর ওই পারে তো যেতে পারছি না ওই পারে ওইখানে আরও দুজন শিকারী দেখা যাচ্ছে আপনাদেরকে মাছ দেখানোর জন্য আসছে চাপে পয়েন্টে মাছ চাপে তো ভাইজান বলতেছে মাছ চাপে ভালো মাছ খায় না অনেক চেষ্টা করছি ভাইজান এটা তো রুইয়ের বাচ্চা আপনি তো বললেন মির্কা মির্কা এত সুন্দর কালার কালার একটা হিট দিছিলাম বসি ভাঙ্গে লাইছে ওফো দুঃখজনক দুইটা হিটই পাইছিলাম মির্কার কালারটা দেখেন একেবারে পুরো রুই পুরা রুই ওই ভাই এটা তো রুই তো ভাই না না মির্কা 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 মাছ তো ভাইজান এই যে মির্কা মাছটা মারছে দেখেন 1 কেজি প্লাস হবে মাছটা এই যে 1 কেজি প্লাস হবে তো ভাইজান মাছ মেরে আপনার অনুভূতি কি বলেন ভালোই লাগলো আইলাম দূরেতে মাছ মারতে শখের বিষয় মাছ মারি এই দেখেন মাছ অনেক বড় বড় মাছ আছে এই দেখেন বলতে ওয়াশ ভাইজান বলেন অনুভূতিটা বলেন মাছ আছে এটার ভিতরে বড় বড় মাছ আছে মাছ খায় না একটা টান পাইছিলাম বসে গেলিস আর এই একটা রাখছি বসি ছোট তো ভাইজানের বসিটা একটু ছোট হয়ে গেছে বড় মাছ মারার জন্য আসছিল প্রকৃতভাবে কিন্তু বড় মাছ একটা বাচ্চলো রাখতে পারে নাই ওই যে এই ভাইজানের অনুভূতির কথা জানালো আর এখানে মাছ আছে বড় বড় কি মাছ আছে কোন মির্কা আছে রুই আছে কালীবাস আছে আর কি মাছ আছে বড় বড় মাছ আছে আমরা দেখি আমাদের সাথে আছে আমাদের রুবেল ভাই মোহাম্মদ রুবেল ভাই ভিউয়ার্স এই আপনাদের এখানে কিছু অফার আছে এই যে এই জায়গায় যে মাছ মারতে আসবেন বাংলাদেশ ফিশিং ক্লাবের উপলক্ষে আপনাদেরকে এখানে
ফ্রি কিছু অফার আছে, আপনারা এখানে যত পারেন আপনারা গোসল করতে পারবেন ফ্রিতে, বাংলাদেশ ফিশিং ক্লাবের উপলক্ষে। তো ভাইজান বলতেছে মানে বাংলাদেশ ফিশিং ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে গোসল করানো ফ্রি করে দিচ্ছে। তো চার করছি, চার করার পরে যে মাছগুলো পাইছি এই যে দেখেন, আমাদের অল্প কিছু মাছ, ফলাফল এই যে দেখেন, অল্প কিছু মাছ, যদিও মাছগুলো সামান্য, তবে অল্প সময়ে ভালো মাছই খাইছে। এই যে না বাবা, এমনি মাছ নাই, ভেজে খাওয়ার মতন মাছ হয়েছে মোটামুটি। সব এক কোনায় যা রয়েছে দি মাছ আপনার, আরে হইছে ধরেন মাছ ফাল পারে নাকি, মাছ ফাল পারে না, মাছে 10 মিনিটের মধ্যে এই মাছগুলো আতঙ্কিত হয়ে গেছে। ডিমালা পুডিও আছে সাথে। তো এই হলো পরিস্থিতি এখানকার। তো যারা আসতে চান আসতে পারেন, সাথে বড় মাছও খায়, বড় মাছ রুই কাতলাও খায়, নলা বেটকি সব ধরনের মাছই আছে এখানে। তো যারা আসতে চান আসতে পারেন। তো ভুলু ভাই, রুবেল ভাই, কি মাছ মেরে আপনার অনুভূতিটা বলেন। এই 10 মিনিটের মধ্যে আসছেন একটু ঘুরতে ঘুরতে বিকালবেলা। এটা অনেক ঘুরতে ঘুরতে আসলাম, পুঁটি মাছ কোথায় পাওয়া যায়, তাই আইসা এই জায়গায় ফলাফলটা পাইলাম যে পুঁটি মাছ এখানে পাওয়া যায়। তো আগামীতে আসবো, সকালে আসবো, আর পুরোপুরি প্রস্তুতি নিয়ে বসবো, এবং মাছ মোটামুটি ধরার মতন অবস্থা আছে এই জায়গায়। মাছ, পুঁটি মাছ, নলা, কালবাউস, মিরকা, এগুলি অ্যাভেলেবেল এদিকে আছে, ধরা যাইব, মাছ আছে, আপনারাও আসতে পারেন। তো এই হলো এখানকার পরিস্থিতি। আমি ছিলাম মোহাম্মদ রাজীব সাথে। তো আমরা অনেকক্ষণ যাবৎ মাছ মারলাম এখানে। তো জায়গাটা খুবই সুন্দর, দেখেন ঠিকানাটা আবার বলে দেন। এটা হলো গিয়ে আপনার চকচান্দুর বলে, মানিকগঞ্জের এক কর্নার পড়ছে। তো এ হলো পরিস্থিতি, আমরা এখন চলে যাব। তা আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা তো আগে বলছি, আবারও বলে দিচ্ছি। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথে সাথে সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।